ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মিষ্টুস রান্নাঘর। আজকে আমি বানাবো দই কাতলা। তো দই কাতলা বানানোর জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগছে চলুন দেখে নিই। তো দই কাতলা বানানোর জন্য লাগছে একটা স্পেশাল পেস্ট। তো পেস্টটা বানানোর জন্য কী কী লাগছে সেগুলো হচ্ছে চাল মগজ, পোস্ত, কাজু বাদাম, আর লাগছে আদা, লঙ্কা, আর দোমালা টাইপের যে নারকেলগুলো সেটা। তো সব দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী বাটতেও পারেন, আবার অনেকে উপরে চিড়ে দিয়ে দেয়, আমি দুটোই করেছি। তো ব্যাস ভালো করে পেস্টটা মিশিয়ে নিচ্ছি, মানে বলে নিয়ে নিচ্ছি মিক্সি জার থেকে। আর আমি তার সাথে আর যা যা এমনি নর্মাল স্পাইসেস, রেগুলার স্পাইসেস আমরা যেগুলো রেগুলার বাড়িতে রান্নায় দিয়ে থাকি, নুন, হলুদ, চিনি, তেল, সেই সব কিছু দিয়ে দিয়েছি। দই কাতলা মানে দইটা তো মাস্ট, মানে একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস যেটা বলা যেতে পারে, কারণ নামটাই তো দই কাতলা, তার মানে বোঝাই যাচ্ছে দইয়ের গুরুত্ব এখানে অনেক বেশি রান্নাটায়। তো ব্যাস দই দিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়ির দই কাতলা একটু ইয়েলো কালারের হয়, মানে সবাই এটাই প্রেফার করে, এটা পছন্দ করে, তো তাই আমি হলুদ দিয়েছি। বাট অনেকে হলুদ দেয় না, সাদা সাদা দই কাতলাটা বেশি ভালোবাসে, মানে হোয়াইট কালারের যে গ্রেভির যে দই কাতলা। আমার দুটোই ভালো লাগে, মানে টেস্ট ভালো হলেই হলো আমার কাছে, রান্নার কালারটা অত ম্যাটার করে না। তো ভালো করে দইটা দিয়ে গুলে নিচ্ছি, আর বললামই তো নুন চিনি সব দেওয়া হয়ে গেছে। ব্যাস মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিয়েছি গরম মশলা। এই যে দেখুন কালারটা খুব ভালো এসছে। সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম কিছুটা। এটা কিন্তু শাহিটা দিইনি, নর্মালটা দিয়েছি। অবশ্য নামানোর আগে আমি একটু শাহি গরম মশলা দিয়েছি, ওটা দেখানো হয়নি আমার ভিডিওতে। ব্যাস গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এবার যেটা নেক্সট ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে কার্ডামম, মানে এলাচ। তো এই যে ভালো করে মিশিয়ে নিতে হবে কিন্তু গ্রেভিটার সাথে। এবার এলাচটাকে একটুখানি চিড়ে নিয়ে বা ফাটিয়ে নিয়ে ভালো করে ওই যে কার্ডামম সিডস, মানে এলাচির যে দানাগুলো আগে ভালো করে আলাদা সেপারেট করে গ্রেভিতে দিতে হবে, তার সাথে খোলাটা। তো আগে কিন্তু এলাচটা চিড়ে দেন ভিতরের দানাগুলো আগে দেবেন, তারপর এলাচের খোসাটা দেবেন। গোটা দিয়ে দিলে কিন্তু ফ্লেভারটা খুব একটা বেশি এনহান্স করবে না, কারণ এলাচের দানাতেই কিন্তু মেইন ফ্লেভার থাকে। তো দানাটা সেই জন্য যাতে গ্রেভির সাথে খুব ভালোভাবে মিশিয়ে গ্রেভিটার মধ্যে একটা এই কার্ডামমের ফ্লেভারটা আনে, তার জন্য কিন্তু দানাটা আলাদা করে দিতে হবে। অনেকে কার্ডামম পাউডার দেন, সেটাও খুব ভালো। আমার বাড়িতে আজকে কার্ডামম পাউডার অ্যাভেলেবেল ছিল না, তবে কার্ডামম এসেন্সটা ছিল। তো আমি ভাবলাম কার্ডামম যখন বাড়িতে আছে, তো মানে এলাচটাই যখন আছে, তাহলে আর ওর এসেন্স দিয়ে কোনো লাভ নেই। তো এলাচটা দিয়ে দিলাম। ব্যাস জল দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। আমরা আজকে দই কাতলাতে একটু গ্রেভি রাখবো, খুব একটা গামাখা রাখবো না, তো সেই জন্য জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো আমি মাছটা ভেজে দেন সেই যে দই কাতলাটা সেইটা বেশি প্রেফার করি, ওই কাঁচা মাছে ভাপা দই কাতলাচ্ছে। অনেকে আবার কাঁচা মাছকে মানে ভাপিয়ে নিয়ে যে দই কাতলাটা হয় সেটা বেশি প্রেফার করে। তো যেটা আপনাদের ভালো লাগবে সেটা আপনারা করবেন। আমি ভেজে নিয়েছি মাছটা, একটু কড়া করে ভেজে নিয়েছি। তো দুটো পেটির পিস দিয়ে দিয়েছি, দুটো গাদার পিস দিয়ে দিলাম। টোটাল 6 পিস নিয়েছিলাম দই কাতলা বানাতে। 3 পিস গাদা, 3 পিস পেটি। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কোন পিসটা বেশি পছন্দ, মানে গাদার পিস না পেটির পিস। আমার কিন্তু গাদার পিসই বেশি পছন্দ, আমি পেটির পিস খাই না। তো ব্যাস দিয়ে দিলাম। এরপর দিয়ে একটুখানি হালকা করে ফ্রাই করা কাঁচা লঙ্কা, মানে গ্রিন চিলি দিয়ে দিচ্ছি। এটাতে এই কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা, মানে একটু ভেজে দিলে কি হয় গ্রেভিতে, এর ফ্লেভারটা খুব ভালোভাবে এনহান্স করে। বাস দিয়ে দিলাম সব কিছু দিয়ে, এবার খুব ভালো করে গ্রেভিটা মিশিয়ে নিয়ে দেন দিয়ে দেবো মাইক্রোওয়েভ ওভেনে। আজকের আমি দই কাতলাটা বানাচ্ছি মাইক্রোওয়েভ ওভেনে।
তো আমাদের মাইক্রোওয়েভ ওভেনে যখন রান্না হয় না বাকি টাইমটা কিন্তু আমরা এরকম অ্যান্টিব্যাকটেরিয়াল কিট একটা পাওয়া যায়, তো সেটা দিয়ে রাখি যাতে মাইক্রোওয়েভ ওভেনে কোনো ব্যাকটেরিয়া না জন্মায়। কারণ রান্নাটা করার পর অবশ্যই ক্লিন করি, কিভাবে ক্লিন করি সেটারও আমি একদিন ভিডিও দেব চ্যানেলে। তো বাকি টাইমটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল কিটটা দিয়ে রাখি, তাতে কি হয় কোনো রকম ব্যাকটেরিয়া জন্মায় না। এবার টেম্পারেচার সেট করছি, তো 190 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিট প্রথমে সেট করে দিয়েছি। দেন একটুখানি 10 মিনিট হয়ে যাওয়ার পর যখন অ্যালার্ম দিল তখন কিন্তু খুলে নিয়ে ওতে একটুখানি শাহি গরম মশলা আর একটু, আমার মনে হয়েছিল একটু সুইটনেস কম হয়েছে, একটুখানি চিনি দিয়ে দেন অগেইন 5 মিনিট ঘুরিয়ে নিয়ে কিন্তু আমাদের দই কাতলা একদম রেডি হয়ে গেছিলো। তো এই তো আমি দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু ভয়েস ওভার পরে দিই সবসময়তেই, তো সেই জন্য আমার ভিডিওতে যে কোনো রিভিউই পাস্ট টেন্সই হয় আর কি। কারণ আমি যে কোনো কিছু রান্না করতে করতে বা কোনো খাবারের রিভিউ দিতে, মানে খেতে খেতে রিভিউ সেরকমভাবে আমি খেতে খেতে বা কিছু কাজ করতে করতে কথা বলতে পারি না, তো সেজন্য পরে রিভিউ দিই। এই যে একদম পারফেক্টলি দেখুন রেডি হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো এই যে আমি বললাম না যে আমার গাদার পিস খুব প্রিয়, সেই জন্য আমি 2 পিস কাতলার গাদার পিস নিয়ে নিয়েছি। আর গরমকাল যেহেতু একটু ঠান্ডা জল নিয়ে নিয়েছি। তো আমাদের আজকে মেনুতে ছিল বাসমতি চালের ভাত, দই কাতলা আর আমের চাটনি আর পাঁপড়। আমের চাটনিটা কিন্তু গরমকালে একটা রেগুলার আইটেম হয়ে উঠেছে আমাদের বাড়িতে। আমের চাটনি বা আম ডাল, এই দুটো জিনিস খুব মানে প্রতিদিনই আমাদের বাড়িতে হচ্ছে দেখছি। তো ব্যাস এই যে ভালো করে মেখে নিচ্ছি দই কাতলার গ্রেভিটা দিয়ে ভাতটা। আর দেখবেন বাসমতি চালের মানে অ্যারোমাটা এত ভালো যে মানে তার সাথে যা কিছু খাওয়া হোক তারই স্বাদটা ডাবল হয়ে যায়। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি আমার এই বাসমতি চালের অ্যারোমাটা খুব ভালো লাগে। তো এর সাথে যাই খাই না কেন সেই রান্নাটারই মান আরও বেড়ে যায় আর টেস্ট আরও বেড়ে যায়। তো খুব ভালো লাগছিল দই কাতলাটা দিয়ে খেতে, সত্যি অসম্ভব ভালো হয়েছে। আর একটা এলাচেরও স্ট্রং ফ্লেভার ছাড়ছে, তার সাথে কিন্তু একটা সর্ষের খুব ভালো ঝাঁঝ আসছে, একটা স্ট্রং ফ্লেভার আসছে। অবশ্যই বাড়িতে বানান, ট্রাই করুন, আর আমাকে অবশ্যই কমেন্টে জানান যে কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে রেসিপিটা। অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ, থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও। টাটা। সত্যিই বলছি খুব ভালো হয়েছে খেতে। আর মাছটা আমি ভেজে নিয়েছি বটে, বাট আপনারা ভাপেও করতে পারেন, ঠিক যেরকমভাবে টিফিন বক্সে আপনারা চিংড়ি ভাপা করেন বা ইলিশ ভাপা করেন সেইভাবেই দই কাতলাটাও সেম প্রসেসেই করবেন। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।